আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো একটি নষ্ট মশার ব্যাট কিভাবে ঠিক করা যায়। তো আমার কাছে একটি ব্যাট দেখতে পাচ্ছেন, এটা নষ্ট ব্যাট। এই ব্যাটটা কিভাবে ঠিক করব, ব্যাটের কি সমস্যা? সাধারণত এই ব্যাটগুলোতে ব্যাটারি নষ্ট হয়ে যায় অথবা ব্যাটারি লো হয়ে যায়, সেক্ষেত্রে একটি নতুন ব্যাটারি লাগাইতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ব্যাটারি, এই ব্যাটারিটা হচ্ছে 3.7 ভোল্টের ব্যাটারি। তো এই ব্যাটারিটা আপনারা এই যে দুটি তার এই ব্যাটারির দুই পাশে যে কোনো দুই পাশে লাগিয়ে দিলেই হবে, এই পাশে এবং ও পাশে। এজন্য আপনারা একটু কেটে তারটা বের করে নেবেন। এরপরে আপনারা একটি তাতাল দিয়ে বা সোল্ডারিং আয়রন বলে, এই তাতাল দিয়ে আপনারা সুন্দর করে এই পাশে আয়রন করে নেবেন বা লাগিয়ে নেবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। এরপরে ব্যাটারিটার ভিতরে দেখতে পাচ্ছেন এখন জ্বলছে। এরপরে আপনারা কি করবেন, এই ব্যাটারিটাকে ওই ভিতরে স্থাপন করে দিবেন। তো সেক্ষেত্রে আপনারা যদি ভিতরে এটা লাগান তাহলে এটা নড়াচড়া করবে। তো নড়াচড়া যাতে না করে এজন্য আপনারা কি করবেন, আপনারা আঠা দিয়ে দিবেন, এই ব্যাটারির নিচে আঠা দিয়ে দিবেন। গ্লুগান দিয়ে আপনারা আঠা দিতে পারেন অথবা যে কোনো আঠা আপনারা লাগিয়ে দিতে পারেন, তবে আমি গ্লুগান ব্যবহার করেছি। গ্লুগান দিয়ে আঠাটা দিলে এই ভিতরে ব্যাটারিটা নড়াচড়া করবে না। আপনারা যখন মশা মারবেন তখন ব্যাটারিটা নড়াচড়া করবে না বা ছুটে যাবে না। এই কারণে আঠা দিলে খুবই ভালো হবে। আচ্ছা, এভাবে একটু ধরে রাখবেন চাপ দিয়ে। আঠাটা একটু শুকিয়ে গেলেই ভালো মতো লেগে যাবে। এবং যেখানে আমি আয়রন করেছি, অর্থাৎ যেখানে আমি তারটি লাগিয়েছি, ওটা একটু আঠা দিয়ে ঢেকে দিলে ভালো হয়, যাতে ছুটে না যায়। এপাশেও আমি একটু ঢেকে দিই আঠা দিয়ে। ওকে, তো এখন আপনারা এটা লাগিয়ে দিন, নাটগুলো ঠিকঠাকভাবে সুন্দর করে লাগান। তো এখন আমরা দেখবো এটা চার্জিং, এখানে লাইট জ্বলছে দেখতেই পাচ্ছেন, অর্থাৎ কাজ করছে। তো আমরা দেখবো এটাকে চার্জ হয় কিনা, চার্জারে লাগিয়ে দেখবো চার্জ হয় কিনা। এবং আমরা একটা স্ক্রু ড্রাইভার দিয়ে দেখলাম যে এটা জ্বলে কিনা। তো চার্জ হচ্ছে কিনা দেখুন। হ্যাঁ, অবশ্যই চার্জ হচ্ছে, এই যে চার্জিং পয়েন্টটা জ্বলে উঠছে এবং চার্জও নিচ্ছে। তো আমরা এখন এই ব্যাটারি দিয়ে মশা মারা যাবে কিনা, মশা মারা যায় কিনা দেখবো। হ্যাঁ, এই যে দেখছেন মশা মারার শব্দ। ওকে, ধন্যবাদ।